শকুনের মতো দৃষ্টি দিয়ে খুঁজতে খুঁজতে মোকাররম সাহেব পেয়ে গেলেন ইচ্ছাপূরণ দৈত্যের প্রদীপ। ঘষে ঘষে দিন পার বের হয় না দৈত্য আর। ধীরে ঘষি জোরে ঘষি চলিতেছে ঘষা ঘষি, চলিতেছে ঘষা ঘষি। এই যে মোকাররম, মিনিস্টার ফ্রিজ কিনুন, স্ক্র্যাচ কার্ড ঘষুন, আর ভাগ্যে থাকলে উড গিফট নিয়ে বাড়ি ফিরুন। সাথে থাকছে নিশ্চিত ৫,০০০ টাকার ছাড় সহ আকর্ষণীয় গিফট।